রক্ষণশীল দেশ বলে পরিচিত হলেও সৌদি আরবে ধীরে ধীরে পরিবর্তনের হাওয়া বইছে। এবার দেশটিতে খোলামেলা পোশাকে প্রথমবার একসঙ্গে মঞ্চ মাতালেন এক ঝাঁক পশ্চিমা মডেল এবং অভিনয় সঙ্গীত জগতের তারকা। জমকালো ফ্যাশন শোতে অংশ নেন পপ আইকন জেনিফার লোপেজ, সঙ্গীত তারকা সেলিন ডিয়ন ও অভিনেত্রী হ্যালি বেরি সহ অনেকে। লেবাননের জনপ্রিয় ফ্যাশন ডিজাইনার এলিসাবের ক্যারিয়ারের ৪৫ বছর পূর্তি অনুষ্ঠানে পারফর্ম করেন তারা। সৌদি আরবের রিয়াদে পশ্চিমা সংস্কৃতির আদলে অনুষ্ঠিত হয়েছে জমকালো এক ফ্যাশন শো। রক্ষণশীল এই দেশটির মঞ্চে পারফর্ম করলেন হলিউড তারকা জেনিফার লোপেজ ও হ্যালি বেরি। এছাড়া গান গেয়েছেন টাইটানিক খ্যাত কানাডিয়ান পপ শিল্পী সেলিন ডিয়নও। সৌদি আরবে এমন আয়োজন খুবই বিরল, তবে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান দায়িত্ব নেওয়ার পর থেকে নিজেদের রক্ষণশীল ভাবমূর্তি থেকে বেরিয়ে আসতে শুরু করেছে দেশটি। বুধবার সন্ধ্যায় বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে তারকারা জড়ো হন রিয়াদের এক অভিজাত হোটেলে। পশ্চিমা স্টাইলে র্যাম্পিং, ক্যাটওয়াকের মতো নানা আয়োজন ছিল এই ফ্যাশন শোতে। মূলত এই ফ্যাশন শো এর কারিগর লেবানিজ ফ্যাশন ডিজাইনার এলিসাব। তার ক্যারিয়ারের ৪৫ বছর পূর্তি হয় এই আয়োজন। এদিন মঞ্চে তার ৩০০টি ডিজাইনের পোশাক পরে হাজির হন মডেলরা। সেই প্রদর্শনীতে মধ্যপ্রাচ্যের লোককাহিনী আরব্য রজনীর প্রতি শ্রদ্ধা জানানো হয়। ২০০২ সালে প্রথম অস্কার জেতার সময় হলিউড অভিনেত্রী হ্যালি বেরি যে গাউন পরেছিলেন, সে একই গাউন পরে রিয়াদের ফ্যাশন শোতে এসেছিলেন ক্যাটওম্যান খ্যাত এই অভিনেত্রী। ওই গাউনের সাজ তাকে প্রথম কৃষ্ণাঙ্গ নারী হিসেবে সেরা অভিনেত্রী পুরস্কার এনে দেয়। হ্যালি বেরি শো এর উদ্বোধন করেন। এরপর জেনিফার লোপেজের গান দিয়ে শুরু হয় মূল অনুষ্ঠান। বেন অ্যাফ্লেকের সঙ্গে বিচ্ছেদের পর প্রথমবার পারফর্ম করেন লোপেজ। এদিন তিনি মার্কিন গায়িকা গ্লোরিয়া গেনোরের আই উইল সার্ভাইভ গানের কয়েকটি লাইন দিয়ে পারফরমেন্স শুরু করেন। এরপর সিলভার এবং নীল রঙের পোশাক প্রদর্শন করা হয়, যেখানে এলিসাব লেবাননের সাংস্কৃতিক ঐতিহ্যকে সম্মান জানান। লেবানিজ গায়িকা ন্যান্সি আজরাম এবং মিশরীয় তারকা আমরদীপকে দিয়ে গান পরিবেশন করেন। সেলিন ডিয়নের পারফরমেন্স দিয়ে এদিনের শো শেষ হয়। জমকালো গোল্ডেন গাউন পরে মঞ্চে হাজির হন ডিয়ন। দ্য পাওয়ার অব লাভ, আই এম অ্যালাইভের মতো জনপ্রিয় গান গেয়ে মঞ্চ মাতান তিনি। মারিও সেন, শোবিজ টুনাইট।